আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে সবজি সালাদ। তো আমি এখানে কেটে নিছি হচ্ছে গাজর, ক্যাপসিকাম, বেগুন, আর ওটা হচ্ছে ছোটো কুমড়া। তো সবগুলোকে আমি একই সাইজে কেটে নিছি এবং সাথে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ এবং দিয়ে দিচ্ছি একটুখানি তেল, মানে অলিভ অয়েল তেল। তো এটাকে আমি খুব ভালোভাবে এখন মিক্স করে নিব। তো এটা মিক্স করার পরে হচ্ছে আমি এটাকে ওভেনে দিব। ওভেনে দিয়ে হচ্ছে আমি এটাকে মানে সেদ্ধ করে নিব, কারণ এটাকে আমি তেলে ভাজবো না। কারণ যেহেতু আমি এটাকে সালাদ তৈরি করব, তো সালাদের জন্য এটা সবজি তেলেও ভাজা যায়, আবার ওভেনেও করা যায়। তো আমি যেহেতু মাঝে মাঝে সবজি সালাদ তৈরি করি, কিন্তু আমি কখনো শেয়ার করিনি আপনাদের মাঝে। তো ভাবলাম যে এই সালাদটা হয়তো আপনাদের মাঝে একটু শেয়ার করি, যদি কোনো কারো উপকার আসে, যদি কারো ভালো লাগে এই সবজি সালাদ। আর যেহেতু সবজি যত খাওয়া যায় ততই কিন্তু ভালো শরীরের জন্য। আর সালাদ তো আরও বেশি উপকার, যে কোনো জিনিস যা সালাদ খাওয়া হয়। আর এটা হচ্ছে আরব দেশে, আরব দেশ হচ্ছে আপনার ভাত তরকারি রুটি থেকে বেশিরভাগ হচ্ছে এরা সবজি মানে সালাদ জিনিসটা বেশি পছন্দ করে, বিভিন্ন ধরনের সালাদ। তো আমার কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু ওভেন থেকে বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন পুরা কিন্তু সব কিছু সেদ্ধ আমার হয়ে গেছে। আর যদি আমি তেলে ভাজতাম তাহলে দেখা যেত যে অনেক তেল আছে। তো এটা হচ্ছে মানে তেল নাই, খুবই তেল ছাড়া আর কি, খুব সিম্পল একটু তেল। আর এখানে হচ্ছে আমি কেটে নিছি শসা, কেটে নিছি ধনে, মানে এটা ধনের পাতা না, অন্য একটা পাতা বলা যায় আর কি। আর এটা হচ্ছে লেটুস পাতা, আর হচ্ছে টমেটো। তো এইগুলো হচ্ছে মিক্স করে হচ্ছে আমি সালাডটা তৈরি করব। তো চলুন তাহলে আমি এটাকে মিক্স করে নিই। আর সালাডটা কিন্তু সত্যিই অনেক টেস্টিফুল এবং অনেক মজার সালাড, কারণ যেহেতু সালাদ যত খাওয়া যায় ততই কিন্তু ভালো। তো আমি এখন এই সব কিছু এর মাঝে হচ্ছে আমি মিক্স করে নিব, সব কিছু একসাথে দিয়ে মিক্স করে নিব, যেহেতু এটা সালাদ আর কি। তো এটা হচ্ছে মানে আরবিতে বলা হয় বাগদুনুস। তো বাগদুনুস হচ্ছে আমরা যে একটা মিষ্টি সস আছে, যেটা মুহুরি সস বলা হয়, সেই সসের পাতা। এটা ধনিয়ার পাতা না, হচ্ছে ওইটা ওই মুহুরি সসের পাতা আর কি। তো এখানে আরবিতে বলা হয় বাগদুনুস। তো ওই পাতাটা দিলাম, কারণ এটা হচ্ছে বেশি চলে এখানে সালাতের জন্য। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লেবুর রস এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, জৈতুনের তেল। কারণ জৈতুনের তেল তো দিতেই হবে সালাদের জন্য, পরিমাণ মতো লবণ। কারণ আর আরব দেশে হচ্ছে সালাদ তো আপনি সবসময় জৈতুনের তেল দিয়েই খায়, কারণ এরা এখানে হচ্ছে জৈতুনের তেল সব কিছুতে ব্যবহার করা হয়। দিয়ে দিচ্ছি একটু হালকা একটু গোলমরিচ। আর সালাদের মধ্যে কিন্তু গোলমরিচ দিলে আরও ভালো লাগে, একটু মানে টক ঝাল থাকে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু ভিনেগার। তো এগুলো দিয়ে হচ্ছে আমি সালাডটা মিক্স করব, বেশি তেমন কিছুই দিব না, খুব সিম্পল একটা সালাদ। আর দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার পুদিনা পাতা, এটা হচ্ছে শুকনো পুদিনা পাতা। তো এটা দিলে হয় কি যে এটা একটু মানে পুদিনা পাতার একটা ঘ্রাণ আসবে এবং খাইতেও ভালো লাগে। আর পুদিনা পাতা তো সব কিছু উপকার, আপনার চাও কিন্তু বানা খাওয়া যায় পুদিনা পাতা দিয়ে, খুবই মানে শরীরের জন্য খুবই উপকার। তো এই হচ্ছে আমার খুব সিম্পল এবং হেলদি সালাদ রেসিপি। আর এই সালাদ তো খুবই উপকার। তো আমি এই সবজির সালাদ হচ্ছে বিভিন্ন জিনিস দিয়ে তৈরি করি, কিন্তু কখনো শেয়ার করা হয় না, যেহেতু একটা সালাদ তৈরি করতে গেলে দেখা গেছে যে যদি আমি ভিডিও করতে যাই তাহলে আমার সময় লাগে, অনেক প্রচুর লাগে। তো এই কারণে সবসময় ভিডিও করা হয় না। তো আমার কিন্তু সালাদটা রেডি, তো আমি কিন্তু খায় দেখাচ্ছি, খুবই টেস্টি এবং হেলদি ফুড সালাদ। তো কেমন হলো আমার সালাদের রেসিপিটা? যদি আমার ভিডিওর একটুখানিও যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি কোনো উপকার আসে আমার কোনো কাজ, কোনো ভিডিও, তো অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।